কাজ করছে আর আমরা ভিডিও চালু করে দিয়েছি। ও জানেই না আমরা ভিডিও চালু করে দিয়েছি। চলো দেখি ও কী করছে, দেখাই তোমাদের সবাইকে ও কী করছে। কাপড় দেওয়া হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে, কাচে মেলে দিয়েছে। চলো দেখি কই আছে। মা কোথায় এসো না, ডাকো তো মাকে। কুয়োপারে তো নেই। এই যে কতগুলো কাপড় ভেজানো আছে আবার। মিনি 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 আসবে। হ্যাঁ দেখ দাদা ঘুমায় না। মিনি, হ্যালো মিনি। হ্যালো মিনি, দেখ আমাদের টিভি ঠিক করে। হ্যালো মিনি। তো হ্যালো গাইস, ওয়েলকাম সবাইকে আরেকটি নিউ ব্লগে। আর এদিকে আজকে আমাদের টিভি ঠিক করতে মানে আসছে, ফিটার আসছে। তো ফিটার এসে টিভি ঠিক করছে। আমাদের টিভি ঠিক করে, আর এদিকে টিভি ঠিক করে চলে গেল। আর এদিকে রাজকুমারী টিভি সেট করছে, মানে কেবল কাকু এসেছিলো, কেবল তো কেবল দিয়ে চলে গেল। তো রাজকুমারী এখন টিভিটা একদম ভালো করে বসে সব সেট করে তো এবার চালাচ্ছে। তো 2 বছর পর আমাদের ওই টিভি চললো। আর শোনো যে টিভি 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 আসো। কুবরু তো রিমোটটাকে একদম দিল 12 বাজিয়ে। মানে রিমোটটা অবশ্য আগের থেকে খারাপ হয়ে গেছে, রিমোটটা খারাপ হয়ে গেছে, সেট টপ বক্সের রিমোট খারাপ হয়ে গেছে। তো নতুন রিমোট একটা আনতে হবে। তো বললাম যে একটা নতুন রিমোট দিয়ে দিতে, 100 টাকা দাম বল বিকেলে দিয়ে যাব। আর বাপরে বাপ 15 মিনিটের চেয়ে বেশি কাজ না। 15 মিনিট টিভিটা খুললো, 15 মিনিট লাগলো টিভিটা ঠিক করতে। মানে 600 টাকা চার্জ করলো। তো 450 টাকা দিলাম, মানে না তবু বলে বুঝে 450 টাকা দিলাম। হ্যাঁ, আর হচ্ছে ওই কেবল নিতে, কেবল তো অনেকদিন ধরে বন্ধ ছিল। যায় না বাবা, পিঁপড়া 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 যায় না, কাজ কাজ। দেখো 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 কেমন করে চলে গেল খালি গায়ে। তো গুবলুকে নিয়ে চলে এলাম ঘাটের মধ্যে স্কুল থেকে। তো যেটা বলছিলাম আর কি, যে তোমার হচ্ছে কেবল কাকুকে দিতে হলো 500 টাকা। মানে এতদিন ধরে কেবল বন্ধ ছিল জন্য মানে এক্সট্রা 200 টাকা নিল। কি লাইন চালু করতে নাকি 200 টাকা লাগে, 200 টাকা নিল। আর 300 টাকা ওই চ্যানেলের। এই বাবু নাম। তো টোটাল 500 টাকা, আর ওদিকে ঠিক করতে 450 টাকা। তো 50 টাকা কম 1000 টাকা চলে গেল, মানে কয়েক মিনিটের মধ্যে। বললাম না 15 মিনিটের কাজ, 15 মিনিটের কাজের মধ্যেই ওই এত চার্জ। ভাগ্যিস যদি হাতের কাজটা শিখতাম ভালোই হতো। আর হচ্ছে রিমোটটা তো দিয়ে যাবো, ওই রিমোটের দাম 150 টাকা। তো মনে করো ওই 1200 টাকা খরচ হয়ে গেল, হাতে 1 টাকাও নেই। তো ছিল কটা টাকা শেষ তবু। তো গাইস এখন বাজে 5:30। তো কিছুক্ষণ খেয়ে দিয়ে না ঘুমিয়েছিলাম, মানে শুয়ে আছি, শুয়ে থাকতে থাকতে যে কেমন কখন যে ঘুমিয়ে গেছে নিজেও জানি না। তো কিছুক্ষণ আগে মানে এখনই উঠলাম, চোখ মুখগুলো ফুলেই আছে। তো তুমি খাচ্ছ, খাও। গুবলু ঘুমোচ্ছিল, গুবলু উঠলো, এখন মা খাইয়ে দিচ্ছে।
5:30 বাজে। সবাই আজকে ঘুমোচ্ছিল, রাজকুমারীও আজকে ঘুমোচ্ছিল, স্নান তো করেনি। রাজকুমারী আজকে খেয়ে দিয়ে, রান্না করে খেয়ে দিয়ে সে ঘুম দিয়েছে। তো এখন উঠলো ঘুম থেকে, উঠে এখন এই উঠোন ঝাড় দিল। এখন উঠোন ঝাড় দিল আর এখন স্নান করবে। আমি তো বাসন টাসন মেজে সব, তো রোদও ছিল তখন, উঠোনটা ঝাড় দিইনি, বাসন মেজে স্নান করে নিয়েছে। তো রাজকুমারী এখন ঘুম থেকে উঠে এখন ওই ঝাঁটা দিয়ে এখন স্নান করবে। তাও আবার দেখো বসে পড়লো। আরও মনে করো আধ ঘন্টা। এদিকে গুগলু দেখো একদম খালি গায়ে খেতে বসে গেছে, গায়ের মধ্যে কিচ্ছু নেই, খালি গায়ে খেতে বসে গেছে। কোথায় যাবো? কেউ যাচ্ছিল না, তো একজন লোক গেছে, আমি যাবো নাকি এখানে কি? তো যাই হোক, না রাত্রে ঠিক আছে, ওষুধ ঘষা দেয় এই জন্য দিই না। না রাত্রে ঘুমানো দিছি তো, রাত্রে যখন, কে বলছে রাত্রে যখন ঘুমাইছে তখন দিছি ওষুধ, কে বলছে দিনে? কিছু খাবে রে, কি খাবো? কিছু খাবে, কিছু খাবে, টাকাও পায়, এমন 20 টাকা পায় বেটা দিচ্ছে। তো যাই হোক, গুবলু খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রেস পরিয়ে দিলাম। বাবু এদিকে আসো, এখন গুবলু এখন টিভি দেখবে। তো গুবলুকে আজকে টিভি ছেড়ে দেই। গুবলু লাইফে প্রথম আজকে টিভি দেখছে, মানে দুপুরও দেখেছে, এখনও দেখবে। জন্মের পর প্রথম আজকে টিভির মুখ দেখলো। হলো। তো যাই হোক, গুবলুকে টিভি ছেড়ে দিয়ে টিভি দেখতে থাকুক, নাহলে ওই দুষ্টুমি শুরু করে দেবে। কারণ পরিষ্কার করে দিলাম, ঘুম থেকে উঠলো পরিষ্কার করে, মুখটুক ধুয়ে, মা ভাত খাইয়ে মুখটুক ধুয়ে দিল পরিষ্কার করে, আমি জামা পরিয়ে দিলাম। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখাবে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক তো অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো, নতুন ভিজিট করছো, তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, টাটা, বাই বাই। আর এদিকে দেখো, এদিকে আমার গুবলুর টিভি দেখছে, বসে বসে চেয়ারে বসে পড়েছে। ওই যে টিভি চলছে এখানে, শর্ট দেখি একটু, ওই তো টিভি চলছে। অ্যাকচুয়ালি টিভি রিমোট, মানে বললাম না যে রিমোটটা নষ্ট হয়ে গেছে, মানে সেট টপ বক্সের রিমোটটা নষ্ট হয়ে গেছে। তো হাত দিয়ে ওই বোতামটা হচ্ছে, বোতাম টিপতে হচ্ছে সেট টপ বক্সের। যাই হোক, আজকে তো মানে বিকেলবেলা দেওয়ার কথা যে রিমোটটা দিয়ে যাবে, তো এখনও এলো না, হয়তো সন্ধ্যাবেলা দিয়ে যাবে। তো যাই হোক, গুরু টিভি দেখছে, দেখুন একটু চুপচাপ থাকবে আর কি বিকেলবেলা। তো যাই হোক, বাই।